নমস্কার, শুভ দ্বিপ্রহর। প্রতিশ্রুতি মতো প্রত্যেক শনিবার ঠিক দ্বিপ্রহরে বেলা দুটোয় আমরা আসি আপনাদের বিনোদনের জন্যে। বিভিন্ন শিল্পীর বিভিন্ন গান, কখনো বা কবিতা পাঠ নিয়ে শুনতে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদিও এখনও না করে থাকেন, নবরূপী কিরণের ইউটিউব চ্যানেলে। আজকের নিবেদন, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহে দিবে অধিকার হে বিধাতা। নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি, ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণে লাগি দৈবাগত দিনে। শুধু শূন্যে চেয়ে রব কেন, নিজে নাহি লব চিনে সার্থকের পথ, কেন না ছুটাব তেজে সন্ধানের রথ, দুর্ধর্ষ অশ্বেরে বাঁধে দৃঢ় বলগা পাশে, দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন, কেন নাহি করি আহরণ প্রাণ করিপণ। যাব না বাসর কক্ষে বধু বেশে বাজায় কিঙ্কিনি, আমারে প্রেমের বীর্যে কর অসঙ্কিনী, বীর হস্তে বড় মাল্য লব একদিন, সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গোধূলিতে, কবুতারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা, বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার, ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার, দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে, তরঙ্গ গর্জনোচ্ছ্বাস মিলনের বিজয় ধ্বনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে, মাথার গুণ্ঠন খুলি কবতারে মর্তে বা ত্রিদিবে একমাত্র তুমি আমার, সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার, পশ্চিম পবনহানি সপ্তর্ষি আলোকে যবে যাবে তারা পন্থা অনুমানী। হে বিধাতা আমারে রেখো না বাক্যহীনা, রক্তে মোর জাগে রুদ্রবীণা, উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে, যাহা মোর অনির্বচনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয়, সময় ফুরায় যদি তবে তার পরে শান্ত হোক সে নির্ঝর নৈঃশব্দের নিস্তব্ধ সাগরে। রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে, আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে, বলে দে আমায় কি করিব সাজ, কি ছাঁদে কবরী বেঁধে লব আজ, পড়িব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস, মাগ কি হল তোমার অবাক নয়নে মুখপানে কেন চাস, আমি দাঁড়াবো যে থায় বাতায়ন কোণে, সে চাবে না সে থা জানি তাহা মনে, ফেলিতে নেমে সে দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে, তবু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে, তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে, শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে। ওগো মা, রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে, প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে, ঘোমটা খসায় বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে, ছিঁড়ি মণিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে, মাগো কি হল তোমার অবাক নয়নে চাহিস কিসের তরে, মোর হার ছেঁড়া মণি নেয়নি কুড়ায়, রথের চাকায় গেছে সে গুড়ায়, চাকার চিহ্ন ঘরের সমুখে পড়ে আছে শুধু আঁকা, আমি কি দিলেম কারে জানে না সে কেউ, ধুলায় রহিল ঢাকা, তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে,
মোর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে। তখন রাত্রি আধার হল, সাঙ্গ হল কাজ, আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো, দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হল শুনেছিলেন সবে, আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে, নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে। দু একজনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনি, ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি, ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনি। তখনও রাত আঁধার আছে, বেজে উঠল ভেরি, কে ফুকারে জাগো সবাই আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে, দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি, আমরা জেগে উঠে বলি আর হবে না দেরি। কোথায় আলো কোথায় মাল্য কোথায় আয়োজন, রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন। হায় রে ভাগ্য হায় রে লজ্জা, কোথায় সভা কোথায় সজ্জা, দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিরিক ছলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। ভেবেছিলাম চেয়ে নেব, চাইনি সাহস করে, সন্ধেবেলায় যে মালাটি গলায় ছিলে পড়ে, আমি চাইনি সাহস করে। ভেবেছিলাম সকাল হলে যখন পারে যাবে চলে, ছিন্ন মালা শয্যা তলে রইবে বুঝি পড়ে। তাই আমি কাঙালির মতো এসেছিলাম ভোরে, তবু চাইনি সাহস করে। এ তো মালা নয় গো, এ যে তোমার তরবারি, জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী। এ যে তোমার তরবারি, তরুণ আলো জানলা বেয়ে পড়ল তোমার শয়ন ছে, ভোরের পাখি সুধায় গিয়ে কি পেলি তুই নারী। নয় এ মালা নয় এ থালা গন্ধ জলের ঝাড়ি, এ যে ভীষণ তরবারি। তাই তো আমি ভাবি বসে এ কি তোমার দান, কোথায় এর লুকিয়ে রাখি নাই যে হেন স্থান। ওগো এ কি তোমার দান, শক্তিহীনা মরিলা যে এ ভূষণ কি আমায় সাজে, রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পায় প্রাণ, তবু আমি বইব বুকে এই বেদনার মান নিয়ে তোমারই এই দান। আজকে হতে জগৎ মাঝে ছাড়ব আমি ভয়, আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয়, আমি ছাড়ব সকল ভয়। মরণকে মোর দোসর করে রেখে গেছো আমার ঘরে, আমি তারে বরণ করে রাখব পরাণময়, তোমার তরবারি আমার করবে বাঁধন ক্ষয়, আমি ছাড়ব সকল ভয়। তোমার লাগি অঙ্গ ভরি করব না আর সাজ, নাই বা তুমি ফিরে এলে ওগো হৃদয় রাজ, আমি করব না আর সাজ। ধুলায় বসে তোমার তরে কাঁদব না আর একলা ঘরে,
তোমার লাগি ঘরে পড়ে মানব না আর লাজ, তোমার তরবারি আমায় সাজিয়ে দিল আজ, আমি করব না আর সাজ। হে নিরুপমা, চপলতা আজ যদি কিছু ঘটে করিও ক্ষমা। এলো আষাঢ়ের প্রথম দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ, বকুল বিথিকা মুকুলে মত্ত কাননো পড়ে, নবকদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, আঁখি যদি আজ করে অপরাধ করিও ক্ষমা। হ্যারো আকাশের দূর কোণে কোণে বিজুলি চমকি উঠে ক্ষণে ক্ষণে, বাতায়নে তব দ্রুত কৌতুকে মারিছে উঁকি, বাতাস করিছে দুরন্তপনা ঘরেতে ঢুকি। হে নিরুপমা, গানে যদি লাগে বিউ ভল তান করিও ক্ষমা। ঝড়ো ঝড়ো ধারা আজি উতরুল, নদী কুলে কুলে উঠে কল্লোল, বনে বনে গানে মরমর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তুলে বাদল গাথা। হে নিরুপমা, আজিকে আচারে ত্রুটি হতে পারে করিও ক্ষমা। দিবালো কোহারা সংসারে আজ কোনোখানে কারো নাহি কোনো কাজ, জনহীন পথ ধেনুহীন মাঠ যেন সে আঁকা, বর্ষণ ঘন শীতল আধারে জগৎ ঢাকা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। তোমার দুখানি কালো আঁখি পড়ে শ্যাম ও আষাঢ়ের ছায়াখানি পড়ে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যুথির মালা, তোমারই ললাটে নববর্ষার বরণ ডালা। হে নিরুপমা, চপলতা আজি যদি কিছু ঘটে করিও ক্ষমা। আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরণীতে, মুগ্ধ ললিত অশ্রুগলিত গীতে, পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে, ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি, কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি। উড়াব ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে, দুর্দম বেগে দুঃসহতম কাজে, রুক্ষ দিনের দুঃখ পাইতো পাব, চাই না শান্তি সান্ত্বনা নাহি চাব। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে, মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি। দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোহে, মরুপথ তাপ দুজনে নিয়েছি সোহে, ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যেরে করি মিছে, এই গৌরবে চলিব এ ভবে যতদিন দোহে বাঁচি, এ বাণী প্রেয়সী হোক মহিয়সী তুমি আছো আমি আছি। এ বাণী প্রেয়সী হোক মহিয়সী তুমি আছো আমি আছি। বিদ্যুৎ লতার মতো এসেছিল রানু মহাপুরুষের সেই বিষণ্ণ বিকেলে, তৃষ্ণার্তের এক গ্লাস সোনালি পানীয় রবি ঠাকুরের ঘরে ওরে ডানা মেলে। ইশারা তোমার বাতাসে বাতাসে ভেসে ঘুরে ঘুরে যেত মোর বাতায়নে এসে। মেয়েটিকে গৃহশোভা নাকি লীলা সখী, কাকন বাজিয়ে ও যে ভাঙিয়েছে ঘুম, মরুভূমি বয়সও লেগেছে সবুজ, রানু যেন সূর্যের রাঙা কুমকুম। কখনো আমের নব মুকুলের বেশে কভু নব মেঘ ভারে, চকিতে চকিতে চল চাহনিতে ভুলায়েছে বারে বারে। একই রং লেগে গেল গেরুয়া চোপ্পায়, একই ডাক দিয়ে গেল হারানো বাঁশিটি,
ষাটের পুরুষ আর ষোলোর কিশোরী, চোখে মুখে লেখা হয় ঘোর লাগা চিঠি। রানুর চিঠির সুরে দোলা লাগে রবি ঠাকুরের মনে। হারুনামারু জাহাজে বসে তিনি লিখতে থাকেন, আমারে যে ডাক দেবে এই জীবনে, তারে বারংবার ফিরেছি ডাকিয়া। যে নারী বিচিত্র বেশে মুক্ত হেসে খুলিয়াছে দ্বার থাকিয়া থাকিয়া, দীপখানি তুলে ধরে মুখে চেয়ে ক্ষণকাল থামি, চিনেছে আমারে। তারই সেই চাওয়া সেই চেনার আলোক দিয়ে আমি চিনি আপনারে। তুমি কি বোঝো না রানু, কাঁটা তার ঘিরেছে তোমাকে, প্রবেশ নিষিদ্ধ আমি তোমার অন্দরে। রানু, তুমি অন্দরের দরজায় পাহারা বসাও, ও ঘরে আমার আর কোনো দাবি নেই। হৃদয়ের ওই চাবি আমাকে দিও না কোনো দিন, অন্য কোনো রাজপুত্র চাবি খুলে দরজায় দাঁড়াবে। সদর দরজা খুলে আমি আজও তোমারই অপেক্ষায়, চাইতে পারতে যদি খোলা ছিল বড় দরজাটাও। আজও কোনো মেয়ে এসে সত্যকার আমাকে চায়নি, মেয়েদের আকাঙ্ক্ষাই পুরুষকে শক্তিমান করে। কি জানি আমার উমা কোন দেশে কোথায় রয়েছে, তুমি কি কখনো রানু তপস্যায় জাগাবে আমাকে? প্রিয় ভানুদাদা, আমি আপনার কে হই বলুন, ভালোবাসা হয়েছিল কি করে ভুলব। পাহাড়ি শীতের রাতে লণ্ঠনের আলো আমার শরীর ছেয়ে নেমে এসেছিল আপনার মুহূর্তের আদর সোহাগ। সেই সিক্রেটটুকু কেবল আমার, আমিও আপনি ছাড়া কেউ জানবে না। কতবার বলেছেন আমাদের সত্যকার বিয়ে হয়ে গেছে, আপনার সঙ্গে সেই সন্ধে রাত সকাল দুপুর রোমন্থন করে করে দিন কেটে যায়। হয়তো সেসব ছিল আপনার খেলা খেলা পালা, আমার তা নয়। যদি এ মিথ্যে হয় সত্য কাকে বলে? বেনারসের সন্ধে নামে বোলপুরে নতুন সকাল, আমার জীবন থেকে আপনার ছোঁয়া উপরে ফেলার মতো সাধ্য নেই। ও গো ভানুদাদা, আপনি বললেও আর কাউকেই বিয়ে করব না। সভাঘরে কানাকানি, কেউই তরুণী? 18 বছরের রানু বিদ্যুতের শিখা, রবি ঠাকুরের গায়ে লতিয়ে রয়েছে। ও কি মালবিকা, ও কি বসন্তলতিকা? রানুর পায়ের কাছে তরুণের দল, রানুর চুম্বন চায় বিদেশি যুবক। প্রজাপতি উড়ে আসে রানুর মাথায়, বিয়ের প্রস্তাব আনে দূরের লুপ্থক। রবি ঠাকুরের মনে মেঘে বিষণ্নতা, রানুর হৃদয় জুড়ে তুমুল তুফান। রবি ও রানুর মনে মেঘ বৃষ্টি ঝড়, তবু বাঁধ দিতে হয় ভাসে যান প্রাণ। সেই 6 বছর যেন 6 গ্লাস বসন্ত শ্যাম্পেন, পান করে রবিবাবু চিরযুবা হল। অঙ্গে অঙ্গে জেগে ওঠে প্রেমের কবিতা, বসন্ত নায়িকা ছিল সদ্য ফোটা ষোল। অঙ্গে অঙ্গে জেগে ওঠে প্রেমের কবিতা, বসন্ত নায়িকা ছিল সদ্য ফোটা ষোল। তুমি যদি রবীন্দ্রনাথ হতে, আমি হতাম নতুন বৌঠান। সূর্যাস্ত জোড়াসাঁকোর ছাদে বৈশাখী ঝড়, নতুন বাঁধা গান। তোমার তখন 23-24, তোমার গায়ে পিরান দুধ সাদা। সকালবেলা ভৈরবী সুর বাজে, বাঁধানো ঘাটে বজরাটিও বাঁধা। নদীর ঘাটে নুয়ে পড়েছে গাছ, জ্যোতিদাদাও ব্যস্ত যথারীতি। সারা দুপুর দুজনে মিলে ভাবি কবিতা লেখার নানান রীতিনীতি। সন্ধে নাগাদ লেখাও হয়ে যায়, তবুও কত গল্প বাকি থাকে। সেবার তুমি বিলেত যাবার পথে জাহাজ ডেকে, মনে করতে কাকে, দেখতে দেখতে তোমার নাম হতো উদীয়মান নবীন কবি বলে। আমার মুঠি আলগা হয়ে আসে, তোমার জন্যে পাত্রী দেখা চলে। তুমি নতুন বন্ধু পেয়ে যাও, আমার তো আর তেমন কেউই নেই। গোপনে রাখা ঘুমের বড়ি নিয়ে হারিয়ে যায় আলোক বর্ষেই। সেই ঘটনার 2 বছর বাদে
তুমি আমার পরিত্যক্ত ঘরে এসে দেখতে ধুলো জমেছে কাঁচে, হঠাৎ হাওয়ায় বইয়ের পাতা ওড়ে। তখন তুমি মন্ত্রমুগ্ধ হয়ে বসে পড়তে পালঙ্কের কাছে, মৃদু ডাকতে, নতুন বৌঠান কোথায় তুমি? বারান্দার গাছে হাত বুলোতে, জল ছিটিয়ে দিতে। আমি তখন আলোক বর্ষ দূরে একা ঘুরছি আকাশ পথে পথে, শুধুই মেঘ নবীন মেঘের সুরে। অথচ তুমি জোড়াসাঁকোর ঘরে বসে ভাবছ তোমার বৌঠান কোথায় আছে, সত্যি আছে নাকি, ভেবে তোমার কলম খরশাল। তুমি যদি রবীন্দ্রনাথ হতে তাহলে এক কিংবদন্তি হতো, বাংলা ভাষা বাংলা কবিতায় আমি হতাম কাদম্বরীর মতো। তোমাকে যেন কিসের একটা গল্প বলবো বলেছিলাম, গাছের না মানুষের, মানুষের না সাপের? ও হ্যাঁ, মনে পড়েছে, গাছের মতো একটা মানুষ আর সাপের মতো একটা নারী। কুয়াশা যেমন খামচা মেরে কখনো কখনো জড়িয়ে ধরে দূত কুমারী আকাশটাকে, সাপটাও তেমনি সাত পাকে জড়িয়ে ধরেছিল গাছটাকে। আর গাছটাও বেহায়া, লাজ লজ্জা লোক লৌকিকতা ভুলে গিয়ে নৌকো ডুবে যাচ্ছে, এক্ষুনি ঝাঁপ দিতে হবে নদীর নাইকুণ্ডুতে, এমনি ভাবেই সর্বস্ব ভাসিয়ে দিল সাপের হাতে। আর তারপরেই ঘটল সেই আজব কাণ্ডটা। সাপের ছোবলে ছিল বিষ নীল, গাছের কোমরে ছিল ফুল লাল। ছোবল খেতে খেতে, ছোবল খেতে খেতে নীল পদ্মে ভরে উঠল গাছটা। আর গাছের আলিঙ্গনে গুঁড়ো হতে হতে, গুঁড়ো হতে হতে সেই শঙ্খচূড় সাপটা বিয়ের কোণের মতো রাঙা হয়ে উঠল আলতা সিঁদুরে। আর এইসব দৃশ্য দেখে আকাশের আইবুড়ো নক্ষত্রগুলো হেসে গোলে গা ঢলাঢলি করে বলে উঠল, আজ আমরা সারা রাত বাসর জাগব, আজ আজ আমরা সারা রাত বাসর জাগব, হ্যাঁ আজ আমরা সারা রাত বাসর জাগব। তোমার পায়ে কাঁটা ফুটেছিল টিটলাগড়ে আলপথে, তখন সন্ধ্যা ঝুঁকে পড়েছে। তুমি উফ বলতেই আমি বললাম, দাঁড়াও নড়ো না, তোমার পায়ে আমি হাত দেব, এজন্য তোমার লজ্জা? তোমার পা তো ফাটা ফাটা নয়, লজ্জা কি? তোমার পা কোদালের মতো বড় বিশ্রী নয়, নরম, এবং যতটা ছোট হলে মানায়, জাপানি মেয়ের মতো খুব নরম খুব ছোট নয়। অবশ্য কোনো জাপানি মেয়ের পা আমি এ পর্যন্ত হাতে ছুঁইনি যদিও। আমি মাটিতে বসে, হাতে তোমার পা, তুমি দাঁড়িয়ে একটু বেঁকে, শরীরের ভঙ্গি জিজ্ঞাসা চিহ্নের মতন। তোমার লাল টুকটুকে চটি, পায়ের পাতাও লালচে। কোথায় ব্যথা? যেখানে কাঁটা ফুটেছে। কোথায় কাঁটা? আমি জানি না ঠিক, কাঁটার কথাটা আমারই তো জানা উচিত। আমি তোমার পায়ে হাত বুলোতে লাগলাম। উফ, দেখো কোথায় কাঁটা, এই তো দেখছি। আমি সত্যিই দেখছিলাম, দু হাতের মুঠোয় তোমার নরম, যতটা ছোট হলে মানায়, পায়ের পাতাটি ধরে টিটলাগড়ের সেই অবনত সন্ধ্যায় আমি গভীরভাবে দেখছিলাম। কাঁটা দেখিনি, দেখেছি গোলাপী সৌন্দর্য, কিন্তু কাঁটা তো খুঁজতেই হবে, নইলে তোমার পায়ে হবে ব্যথা বিষ। এই তো এখানে, খুব ছোট, প্রায় দেখাই যায় না, এত ছোট কাঁটা হাত দিয়ে তোলা যায় না। ঠোঁট দিয়ে তোলার জন্য আমি তোমার পদচুম্বন করলাম, তুমি এই অসভ্য বলে আমার মাথায় হাত রাখলে দেবী মূর্তির মতন ভঙ্গি। তুমি এখন স্বাধীন স্বাস্থ্যবান পায়ে অন্য পৃথিবীতে ঘুরে বেড়াও, আমি তোমাকে আর দেখি না, তুমি আমার দেখাও চাও না। জানি না তোমার পদতল এখনো গোলাপি কিনা, কিন্তু সেই ছোট কাঁটাটা আমি রেখে দিয়েছি খুব গোপনে
খুব ভেতরে লুকিয়ে প্রায় টের পাই। হ্যাঁ, প্রায় টের পাই। অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্যপুরুষ আভিজাত্যের দম্ভ, নত জানু হলো সব গাছ তার কাছে। এইটুকু শুধু আরম্ভ কাহিনীর। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ, যুবতী হলো সে কয়েক বছর পরে, সাঁওতালি মেয়ে খোঁপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে। নত জানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে, আর্যপুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। খোপা থেকে খসে গত রাত্রির ফুল, ছিঁড়ছিঁড়ে পাতা পোশাক বুনেছে তার, অর্জুন সে যে আর্যপুরুষ ভাবে সব সুন্দরী একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ, রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওর হৃদয়ের খোঁজ। কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। যদিও কাহিনী এমন সহজ নয়, অর্জুনের শুধু বাকল ঝরেছে ঝরে, সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে, আর্যপুরুষ হার মানে অন্তরে। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো, আমাকে চিনতে ভুল করো না হে রিজু, রক্ত ঝরালে বাকল খসিয়ে ডেকো। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো, আমাকে চিনতে ভুল করো না হে রিজু, রক্ত ঝরালে বাকল খসিয়ে ডেকো।